হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ট্রাভেল অ্যান্ড ফুড বিডি ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাকে। আজকে শুক্রবার আর আমি আজকে যাব ত্রিমোহনী নদী হয়ে বালু নদী দিয়ে পূর্বাচল 300 ফিট আর যাচ্ছি বালু নদীর প্রাকৃতিক পরিবেশ ক্যামেরা বন্দি করতে। আমি কিন্তু একা যাচ্ছি না, 6 জন বন্ধু সহ মোট 7 জন যাচ্ছি বালু নদীতে নৌকা ভ্রমণে। Hello viewers, this is Najirul from Travel and Food BD. Welcome to my vlog and you are watching my another brand new vlog. Viewers, আমি এই মুহূর্তে আছি ত্রিমোহনী ব্রিজের উপরে। তো আজকে আমরা 7 জন ফ্রেন্ড মিলে সিদ্ধান্ত নিলাম আমরা নৌকা ভ্রমণে বের হব এবং আমরা পূর্বাচলে যাব এই ত্রিমোহনী নদী দিয়ে। So don't go anywhere and keep watching my channel. মূলত এই ব্রিজের নিচে ত্রিমোহনী ঘাট রয়েছে আর আমাদের নৌকা ভ্রমণ শুরু হবে এখান থেকে, আর ভ্রমণ শেষে মাঝি আমাদের এখানেই ফিরে নিয়ে আসবে। Hey bro, chill হবে bro. একে একে মোট 7 জন আমরা নৌকায় উঠে পড়লাম আর কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা ভ্রমণ শুরু হবে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশে ছোট বড় প্রায় 700 নদ নদী রয়েছে। এর মধ্যে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র এগুলো প্রধান নদ নদী। এদেশের সবুজ বুকের উপরে রূপালী জলস্রোত নিয়ে বয়ে চলেছে অসংখ্য ছোট বড় নদী। নদ নদী এদেশে জালের মতো জড়িয়ে রেখেছে, তাই নদীর সাথে গড়ে উঠেছে বাংলাদেশের মানুষের গভীর মিতালি। তাই কবি জীবনানন্দ দাশ বলেন, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এই দেশটি নদ নদী বিধৌত পলিমাটি দ্বারা নিজেকে উর্বর করে তুলেছে এবং ফুল ফল ফসলে এদেশের মানুষকে করেছে সুখী ও সমৃদ্ধ জীবনের অধিকারী। মানুষের জীবন জীবিকার সাথে সম্পৃক্ত এদেশের নদ নদীগুলো গ্রামীণ জনপদকে কর্মচঞ্চল ও গতিময় করে রেখেছে। নদী ও জীবন এখানে একান্ত এবং অবিচ্ছেদ্য হয়ে উঠেছে। আমরা অবশ্য কায়েতপাড়া পেরিয়ে আমরা নগরপাড়া যে নির্মাণাধীন ব্রিজ বা সেতু রয়েছে তার পাশ দিয়ে যাচ্ছি। প্রায় মিনিট 40 চলার পর আমাদের ট্রলারটি চলে এলো বালু নদীতে। বালু
প্রায় ঘন্টাখানেক চলার পর আমরা চলে এলাম বেরাইদ এবং আমরা নবনির্মিত এই বেরাইদ ব্রিজের নিচে দিয়ে পূর্বাচল যাচ্ছি। আর আপনারা দেখছেন নদীর দুই পাশের অপূর্ব দৃশ্য। উপরে আকাশ, নিচে খরস্রোতা রূপালী নদীর ঢেউ, ক্রমাগত ছুটে চলা আর বাতাসের ছোঁয়া, বড় ছোট জলযান সব মিলে অন্যরকম এক সৌন্দর্য। এরই মধ্যে আমার সব বন্ধুরা মুগ্ধ হয়ে দেখছে নদীর এই অপূর্ব দৃশ্য। সত্যি এ যেন এক অন্যরকম মুহূর্ত, যা কখনো ভোলার মতো নয়। ঘন্টা দুয়েক পর আমরা চলে এলাম পূর্বাচল 300 ফিট বাজারে। আর এখন প্রায় সন্ধ্যা, আর আমরা নৌকা থেকে নেমে পড়লাম। 2,000 years later. আমরা অবশ্য পূর্বাচল বাজারে ঘন্টাখানেক অবস্থান করব এবং খাওয়া দাওয়ার শেষে আমরা নৌকায় চেপে বসবো ফেরার উদ্দেশ্যে। পূর্বাচলে সন্ধ্যার পর নানা রকমের খাবার ও পসরা সাজিয়ে রাখেন দোকানিরা। বাহারি সব খাবার ও পণ্য সামগ্রী ও নানা রকমের রেস্টুরেন্ট গড়ে উঠেছে এখানে। ঢাকা শহর ও তার আশেপাশের জেলা থেকে প্রতিদিন অনেক লোক এখানে আসে। শুনেছি এখানকার হাঁসের মাংস ও চাপটি নাকি অনেক লোভনীয় ও সুস্বাদু, তাই আমরা খেয়ে দেখব। আপনারাও ছুটির দিনে আসতে পারেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।